মিয়াকোর কিন্তু এসি একদমই নতুন এটা। এরপর আছে আপনার গ্রি ব্র্যান্ডের, এটা হবে গ্রি ব্র্যান্ডের। জি, আপনার নোভা ব্র্যান্ডের এসি, 7টা ব্র্যান্ডের এসি হবে, সবগুলোতে ডিসকাউন্ট চলতেছে এবং ধামাকা অফার চলতেছে। ইনভার্টারও পাবেন, নন ইনভার্টারও পাবেন, 1 টন পাবেন, 1.5 টন পাবেন, 2 টন পাবেন, 1.5 টন, 2 টন, 3 টন, 5 টন সব হবে। সব হবে। গ্যালেন্স ব্র্যান্ডের, গ্যালেজ ব্র্যান্ডের 4D এয়ার ফ্লো পাচ্ছেন, খুব দ্রুত আপনার রুম ঠান্ডা হচ্ছে। এই যে রিমোট অপশন আছে, রিমোট অপশন আছে, রিমোটে আপনার টার্বো কুলার অপশন আছে। এই টার্বো কুলার অপশনটা দিয়ে দিলে রুমটা ঠান্ডা হয়ে যাচ্ছে। 1.5 টনের আপনার আরেকটা ফিচার আছে, আপনার ওয়াইফাই ইনভার্টার করছে। ও ওয়াইফাই ইনভার্টার, ওয়াইফাই ইনভার্টার মানে মোবাইল দিয়ে চালানো যাবে নাকি? মোবাইল দিয়ে আপনার অপারেট করা যাবে। আর একটা ফিচার আছে নতুন, হট অ্যান্ড কুল। হট অ্যান্ড কোল্ড, যেমন আপনি এখন গরমের দিনে কি প্রয়োজন হবে, ঠান্ডার প্রয়োজন হবে, শীতের দিনে কি করবেন? শীতের দিনে তো আবার গরম শীতের দরকার। দিনে তো আর আপনার অনেকে তো আমরা রুম হিটার লাগাই, রুম হিটার লাগায়। সেক্ষেত্রে আপনার নিয়ে আসছে, আপনার টার্বো কুল নিয়ে আসছে। টার্বো কুল, মানে বলে গরমের দিনে হচ্ছে ঠান্ডা, আর ঠান্ডা দিনে আবার গরম।